আসসালামু আলাইকুম। প্রথমত আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে নিয়ে আসছি Symphony B24 বাটন ফোন। এটা স্পিকার প্রবলেম, তো রিংটোন বাজতেছে না, এটারে আজকে সলভ করব। প্রথমে যে কাজটা করবো, আমরা এই স্টিলটা উঠাইব। ঠিক আছে, এই যে স্টিলটা উঠানোর পর হট গান দিয়ে হালকাভাবে হিট দিয়ে স্টিলটা উঠানোর পর এই যে এখানে যে স্পিকার লাইন আছে, এই যে এখানে কিন্তু লাইন নেই, এখানে লাইন আউট। এখানে যে প্লাস যে পয়েন্টটা, এই লাইনটা আউট। এখন এখানে দেখতে পাবো এখানে কিন্তু কোনো মান নাই। তো প্রথমত এই যে স্পিকারটা আছে, স্পিকারের দুইটা লাইন আছে, যে কোনো একটা লাইন আমরা এই জায়গায় দিয়ে দিব। ঠিক আছে, দেওয়ার পরে সেটারে পাওয়ার সাপ্লাই দিয়ে অন করব, কিংবা একটা মেমরি কার্ড লাগিয়ে নইলে রিংটোন বাজিয়ে এই যে এখানে যে ডায়োডগুলো আছে, সবটি ডায়োডের মাঝে এই লাইনটা নিয়ে আমরা একটা একটা করে এই যে এই লাইনটা নিয়ে একটা একটা করে চেক করতে পারি। যে জায়গা থেকে এই সাউন্ডটা আসবে এই জায়গায় আমরা এই লাইনটা বসাইয়া দিব। ঠিক আছে, তো আমি পাওয়ার সাপ্লাই দিয়ে আগে লাইনটা বার করতে হইব, তারপরে আমি দেখাইতেছি কোন জায়গাটা লাইন পাওয়া যায়। তো 100% সলিউশন এটা ট্রাই করতে পারেন এভাবে। তো এখানে একটা লাইন পাওয়া গেছে, তো আমরা স্পিকারটা প্রবলেম আছে, লাইনটা দেখাইতেছি আমি, স্পিকারটা চেঞ্জ করতে দিব। যে একটা লাইন এই জায়গায় দেওয়া আছে, আর একটা লাইন নিয়ে নিলাম এখানে। কিন্তু এই যে লাইনটা অনেক জায়গায় আমি চেক করছি, চেক করার পরে যে লাইনটা পাইছি, এই যে ওই যে ডায়োডগুলা এই যে এই জায়গায়, এই যে কালার ডায়োডগুলা এই জায়গায় এলে লাইনটা। ঠিক আছে, তো আপনারা এইভাবে চেক করে দেখতে পারেন। ঠিক আছে, এইখানে লাইনটা দিয়ে দিবেন, তো রিংটোন ইনশাল্লাহ বাজবে। এইভাবে চেক করতে পারেন। তো সাথে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে।